শুভ অপরাহ্ন। আমি এখন বাংলাদেশে আছি, সেজন্য শুভ অপরাহ্ন বলছি। সো আমি আসলে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রেডিশনাল নলেজ অন টু রিড হাইড্রোমেট্রোলজিক্যাল হ্যাজার্ড ইন তিস্তা ফ্লাডপ্লেন বাংলাদেশ। সো এখন আমি যদি বলি যে ট্রেডিশনাল নলেজটা কি, ট্রেডিশনাল নলেজটা আসলে হচ্ছে কি লোকজ জ্ঞান, যেটা আমাদের দেশ থেকে অনেক, আমাদের দেশে পার্টিকুলারলি আমাদের বাঙালি জাতি থেকে ছড়ে যাচ্ছে। তো আমি মূলত এই লোকজ জ্ঞানগুলোকে একটা এসিমিলেট করার চেষ্টা করেছি, একটা রিসার্চের আওতায় নিয়ে আসার চেষ্টা করেছি, যেটা খুব কম সংখ্যক গবেষণায় পাওয়া যায়, যে কিভাবে লোকজ জ্ঞানগুলো আমাদের দুর্যোগ সম্পর্কিত তথ্যগুলো দিয়ে থাকে। তো দুর্যোগ সম্পর্কিত লোকজীয় জ্ঞান যদি আমরা বলি, সেই জ্ঞানগুলো হচ্ছে কি সেই ধরনের জ্ঞান যে জ্ঞানগুলো আমাদের দুর্যোগের সম্পর্কিত কিছু তথ্য দিয়ে থাকে। যেমন ধরেন, আমাদের কমিউনিটির অনেক লোকজন আছে, তারা বন্যার আগমন বা কোনো খরার আসতে পারে সামনের দিকে, বা সামনের দিকে তাদের নদী ভাঙন হতে পারে। এই তথ্যগুলো কিন্তু গ্রামীণ পরিবেশে ন্যাশনাল লেভেল থেকে পৌঁছানোটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো সেজন্য আমি চেষ্টা করেছি এই স্টাডির মাধ্যমে এই বিষয়গুলোকে তুলে নিয়ে আসা। আর এই ধরনের গবেষণাগুলো আসলেই খুবই ডিফিকাল্ট, কারণ আমাদেরকে লোকজনদেরকে এখানে ইনগেজ করতে হয় এবং তাদের সঙ্গে কথাবার্তা বলতে হয়। আর অনেক সময় দেখা যায় যে আমাদের গ্রামীণ পরিবেশের লোকজনরা এই ধরনের জ্ঞানগুলোকে তারা এখন কিন্তু ওভারলুক হয়ে যাচ্ছে, তারা কিন্তু আর এই ধরনের জ্ঞানগুলো ব্যবহার করে না, বা বললে বলে যে এগুলো তো খুব সিম্পল জ্ঞান, এগুলো খুবই সামান্য জ্ঞান, তোমরা এগুলো দিয়ে কি করবা। সো সুতরাং এই জায়গাটা থেকে আমার এই স্টাডিটা করাটা খুবই ডিফিকাল্ট ছিল, কিন্তু তারপরও আমাকে এই স্টাডিটা করতে খুবই সহায়তা করেছে আমাদের যারা রেসপন্ডেন্ট ছিল তারা। তো এই ধরনের জ্ঞানগুলো গ্রামীণ লোকজনদের কে খুবই পার্টিকুলারলি যেগুলো দুর্যোগ প্রবণ এরিয়া, সেই এলাকার লোকজনদেরকে সহায়তা করে থাকে। তো এখন প্রশ্ন আসতে পারে যে এত সব বৈজ্ঞানিক জ্ঞান থাকা সত্ত্বেও আমি কেন এই ধরনের একটা গবেষণা করেছি যেখানে আমরা হাইড্রোমেট্রোলজি নিয়ে আলোচনা করব, লোকাল নলেজ নিয়ে বা লোকজ জ্ঞান নিয়ে আমরা আলোচনা করব। আসলে যেখানে দিনে দিনে দেখা যাচ্ছে যে সায়েন্টিফিক নলেজ বা বৈজ্ঞানিক জ্ঞানগুলো এতভাবে ইন্ট্রোডিউস হচ্ছে আমাদের সোসাইটিতে, আমরা কিন্তু গ্রামীণ পরিবেশের যে লোকজন আছে তাদের যে নলেজগুলো আছে, সেই নলেজগুলো কিন্তু আমরা আস্তে আস্তে সরাই ফেলেছি। যদিও বা ইন্টারন্যাশনাল অনেক ডকুমেন্টস আসছে, ইন্টারন্যাশনাল অনেক কল আছে, সেই কলগুলো বলছে যে এই লোকজ জ্ঞানগুলোকে আমাদের সংরক্ষণ করতে হবে। কারণ লোকজ জ্ঞানগুলো যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে সেটা আমাদের পার্টিসিপেটরি ডেভেলপমেন্ট, একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। তো আমাদের এই ভারতীয় উপমহাদেশে যদি আমরা লক্ষ্য করে থাকি, এই ধরনের জ্ঞানগুলো খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, কারণ এই ধরনের জ্ঞানগুলো দিয়ে গ্রামীণ লোকরা খুব সহজেই তারা কিন্তু বুঝতে পারে যে তাদের এলাকাতে কোন ধরনের দুর্যোগ আসতে পারে পরবর্তীতে, এবং সে অনুযায়ী তারা কিন্তু নিজেরা তাদের প্রস্তুতি নিতে পারে যে সামনের দিনে তারা কি করবে। তাদের যদি বন্যা হয় তাহলে তারা কি করবে, তাদের যদি খরা হয় তাহলে তারা কি করবে। নতুবা এমন দেখা যায়, আমরা যদি দেখি আমাদের নদী এলাকাগুলোতে, আমরা জানি যে আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ এইসব রিজনগুলো নদীপ্রবণ অনেক এলাকা আছে। তো নদী এলাকার লোকজনরা কিন্তু খুব সহজেই কিন্তু নদী ভাঙনের শিকার হয়। তো এ পর্যন্ত এখন পর্যন্ত যদি আমরা দেখি, আমাদের কিন্তু এই রিভার ব্যাংক ইরোশন বা নদী ভাঙন নিয়ে সায়েন্টিফিক স্টাডিগুলো খুবই কম কেন হচ্ছে। কিন্তু গ্রামীণ লোকগুলো কিন্তু খুব সহজেই তারা বুঝতে পারে কেন আগামী দিনে হয়তো বা তাদের বন্যাটা একটা নদী ভাঙনের শিকার হতে পারে তাদের বাড়িতে, এবং সেই অনুযায়ী কিন্তু তারা কোনো মেজার্স নিতে পারে, একটা কোনো তারা প্রস্তুতি থাকতে পারে। তো এই জন্য এইসব জ্ঞানগুলো আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আর এগুলো তাদের জীবন রক্ষাকারী হিসেবেও ট্রিট হতে পারে, যদিও বা সায়েন্টিফিক যে জ্ঞানগুলো আছে সেগুলো এতটাই বিকাশ ঘটেছে যে এই জ্ঞানগুলোকে আজকে আমরা অবহেলা করে যাচ্ছি। তো লোকজ জ্ঞানগুলোকে বিভিন্নভাবে বোঝা যায়। যেমন ধরেন, গ্রামীণ পরিবেশের লোকজন তারা গাছের যদি ধরেন যে কোনো কিছু ফুলের ফুটলো সেটা দিয়ে বুঝতে পারে,
বা ধরেন যে তারা বুঝতে পারে কোনো একটা প্রাণীর আচরণ দেখে তারা বুঝতে পারে যে সামনের দিনে বন্যা আসবে নাকি খরা আসবে, নাকি তাদের এলাকায় কোনো রিভার ব্যাংক ইরোশন হতে পারে, বা তারা আকাশে মেঘের উপস্থিতি দেখে বুঝতে পারে, বা তারা বুঝতে পারে কোনো ফল যদি বা কোনো ফুল যদি পার্টিকুলারলি সেটা যদি বেশি উৎপাদন হয় তাহলে তাদের নেক্সট কোন দুর্যোগ আসতে পারে। তো আমার এই গবেষণাটা মূলত উদ্দেশ্য সেটাই, সেই অনুযায়ী আমি এই গবেষণাটাকে সাজাইছি। তো আমার গবেষণাটার মূল উদ্দেশ্য হচ্ছে কি নদী এলাকার লোকজন কি কি লোকজ জ্ঞান ব্যবহার করে থাকেন এবং সেগুলোর কারণ কি। তারপর আমি চেষ্টা করেছি সেই জ্ঞানগুলোকে তারা কেন ব্যবহার করে, এটা কোনো কি সায়েন্টিফিক ভ্যালিডেশন আছে, বৈজ্ঞানিক কোনো এটার কোনো ভ্যালিডেশন আছে, যদিও বা এটা খুবই ডিফিকাল্ট লোকজ জ্ঞানগুলোকে সায়েন্টিফিক্যালি সবগুলোকে এক্সপ্লেইন করা। তারপরও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব গ্রামের লোকজনদের সাথে কথা বলেই তারা বের করেছে, তারাই বলেছে যে এগুলোর কারণে তারা এই বিষয়গুলো এই জ্ঞানগুলোকে তারা মেনে চলেছে। আমার গবেষণাটা মূলত করেছি আমি তিস্তা নদীর প্লাবনভূমি এলাকা নিয়ে, যেটা বাংলাদেশে অবস্থিত। সেই এলাকাটা বাংলাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত, উত্তর অঞ্চলে বিশেষত অবস্থিত, এবং সেই এলাকাটাই হচ্ছে গিয়ে আমার গবেষণার মূল এলাকা। আমি তথ্য সংগ্রহের কথা যদি বলি, তথ্য সংগ্রহ করেছি ফোকাস গ্রুপ আলোচনার মাধ্যমে। এই ধরনের তথ্য সংগ্রহের জন্য আসলে ফোকাস গ্রুপ আলোচনাটাই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমাদের কমিউনিটিকে খুব বেশি পরিমাণ এনগেজ করতে হয় এবং তাদের সাথে আমাদেরকে খুব একটা ভালোভাবে সম্পর্ক গড়ে তুলতে হয়। যদি সম্পর্ক খুব ভালোভাবে গড়ে তুলতে না পারি তাহলে আমরা একটা ডিফিকাল্টির মধ্যে পড়ে যাই যে তারা কি তথ্য দিবে। এমনও হয়েছে যে তারা তথ্য দিবে কিনা, তারা অনেক সময় ডিলেমার মধ্যে ছিল, হেজিটেশনে ছিল যে আমাকে তথ্য দিবে কিনা, আমি তথ্য নিয়ে যে কি করব। এইসব জ্ঞানগুলো কিন্তু তথ্য সংগ্রহ করার জন্য আমাদের এইটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের লোকজনের সাথে আগে একেবারে তাদের সাথে মিশে যেতে হবে, এবং আমি সেটা চেষ্টা করেছি আমার এই স্টাডি পিরিয়ডে যে তাদের সাথে সম্পর্কটা বিল্ড আপ করা। এবং অনেক সময় তারা আবার মনে করে যে তাদের তথ্যগুলো নিয়ে গিয়ে কি হবে, তারা মনে করে যে এইসব তথ্য তো খুবই সামান্য তথ্য, এই তথ্য দিয়ে কি হবে। সো আমি সবসময় বলে থাকি এজন্য যখন এই ধরনের গুণগত গবেষণাগুলো করা হয় সবসময় যে কমিউনিটি আছে তাদের সঙ্গে ভালোভাবে একটা সম্পর্ক গড়ে তোলা। আর এক্ষেত্রে আমাকে খুবই সুবিধা দিয়েছে কারণ আমি হচ্ছে কি তাদের এলাকারই ছেলে, আমি উত্তরবঙ্গেরই বাংলাদেশের উত্তরবঙ্গেরই ছেলে, তো তাদের সাথে একটা রিলেশন বিল্ড আপ করাটা আমার জন্য খুব সুবিধা হয়েছে। তো আমি ফোকাস গ্রুপ আলোচনার মাধ্যমে ডাটা সংগ্রহ তথ্যগুলো সংগ্রহ করেছি। আবার আমি তাদের সাথে তথ্যগুলোকে ভ্যালিডেশন করার জন্য, যেহেতু এই ধরনের তথ্যগুলো এগুলো ভ্যালিডেশন খুবই ডিফিকাল্ট, তো আমি কিছু ধরনের কিছু ইন্টারভিউ করেছিলাম, আরো লোকজনের সাথে সাক্ষাৎকার নিয়েছিলাম, যেগুলো যারা হচ্ছে কি আমার ফোকাস গ্রুপ আলোচনায় যারা পার্টিসিপেট করেনি। তো এটা আমাকে সুবিধা দিয়েছে যে কোনো তথ্য যদি তারা ভুল দেয় বা ডিসকাশনে যদি ভুল থাকে সেটার মাধ্যমে আমি জাস্ট একটা ট্রায়াঙ্গুলেট করতে পারছি। জাস্ট এটা একেবারে যে সায়েন্টিফিক ভ্যালিডেশন তা না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই ধরনের গবেষণাগুলো বা এই ধরনের লোকজ জ্ঞানগুলো সায়েন্টিফিক্যালি ইভালুয়েশন করা বা ভ্যালিডেশন করা খুবই ডিফিকাল্ট। আর এই তথ্যগুলো মূলত যাদের কাছে আমি নিয়েছি তারা হচ্ছে মূলত ছিল পুরুষ, এবং তারা এমনভাবে তথ্যগুলো কালেক্ট করেছি, এমন সময় দেখা গেছে যে যারা রেসপন্ডেন্ট ছিল তারা হচ্ছে গিয়ে তারা খালি গায়ে আমার সাথে ইন্টারভিউ করেছে, যেটা খুবই এই ধরনের স্টাডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে আর আমিও তাদের মতোই পোশাকটা পরেছিলাম, এতে করে সুবিধা হয়ে গেছে যে তারা আমাকে তাদের নিজের লোকজন মনে করেছে। তাছাড়া কিন্তু আমি যদি খুব ড্রেস আপটা যদি সেরকম করে যেতাম তাহলে কিন্তু এই ধরনের তথ্যটা কালেকশন করা খুব ডিফিকাল্ট। আর এই দুর্যোগ সম্পর্কিত জ্ঞানগুলো এই সব লোকজনের আছে, কারণ তারা হচ্ছে কি এই তিস্তা ফ্লাইট প্লেনে তারা তাদের সারা জীবন এই এলাকায় বসবাস করছে, যুগ যুগ ধরে বসবাস করছে। সো এই ধরনের জ্ঞান এজন্যই তাদের কাছ থেকে আমি কালেক্ট করেছি, কারণ হচ্ছে কি তারা
যে জায়গায় বসবাস করছে তারা এই ধরনের দুর্যোগগুলো ফেস করে। আর এতে এতে করে আমার সুবিধা হয়ে গেছে যে আমি অন্য জায়গাতে যাইনি, পারপাসিভলি আমি সিলেক্ট করেছি এই কমিউনিটিগুলোকে, যাতে করে তারা আমাকে তথ্যটা দিতে পারে। আমি যদি তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে আসি, তথ্য বিশ্লেষণ ক্ষেত্রে আমি বলবো যে এটা একটা গুণগত গবেষণা, এবং গুণগত গবেষণা পরিচালনার জন্য কিন্তু অনেক কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। আর সেই নিয়ম কানুনগুলো মেনে চললেই আমরা আসলে এই গবেষণাগুলো ভালোভাবে করতে পারি। আমি গবেষণার ক্ষেত্রে ডাটাগুলো সবসময় তাদের নিজস্ব ভাষায় ডাটাগুলো সংগ্রহ করেছি, এবং এই ডাটা সংগ্রহের ক্ষেত্রেও আমাকে আবার অনেক কিছু মেনে চলতে হয়েছে। তাদের লোকাল কাস্টমস গুলো মেনে চলতে হয়েছে। তাদের সাথে কথা বলার ক্ষেত্রে তাদেরকে প্রায়োরিটি দিতে হয়েছে। কখনো আমি তাদেরকে ইম্পোজ করিনি যে আপনি এভাবে বলেন, এভাবে বলেন। তারা নিজেদের মাঝেই কথা বলেছে। তো আমি একটা স্পেস করে দিয়েছিলাম যাতে তারা কথা বলতে পারে। তো সেটাই আমার একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা। এবং গুণগত গবেষণার ক্ষেত্রে আরেকটা মনে রাখতে হবে যে আমাদের যে কিছুই করি লোকজনদেরকে বলতে হবে যে আমরা তথ্যগুলো রেকর্ড করতে চাই। আমি তাদেরকে অনুমতি নিয়েছিলাম, যদিও বা আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বা বাংলাদেশে আমি যদি বলি, এই ধরনের রেকর্ডিং এর ক্ষেত্রে আমরা কিন্তু খুব বেশি লোকজনদের অনুমতি নেই না, কিন্তু আমরা এই ধরনের গবেষণা করার সময় অবশ্যই আমাদেরকে অনুমতি নিতে হয়, এবং আমি তাদেরকে অনুমতি নিয়েছি। এবং অনুমতি নেওয়ার আগে তারা আমাকে বলেছে, আমার বাবা অনুমতি নেওয়ার কি দরকার, তুমি গবেষণা তুমি কি করবো করো। তো আমি কিন্তু চেষ্টা করেছি তারপরও সবকিছু মেনটেন করার, মেনে চলার সবকিছু চেষ্টা করেছি। তাদেরকে বলেছি আমি আপনাদের কথাগুলো ইংলিশে ট্রান্সলেট করব, এবং কোনো যদি ভুল হয়ে থাকে আমি আপনাদের সঙ্গে আবার বাংলাতে কথা বলবো। এগুলো অনেক কিছু কথাবার্তা বলে তাদের কাছ থেকে আসলে আমি একটু এনগেজ হওয়ার চেষ্টা করেছিলাম। এরপর তথ্য সংগ্রহের পর আমার এসে যায় আর একটা গুরুত্বপূর্ণ ধাপ, সেটা হচ্ছে কি তথ্য বিশ্লেষণ। যেহেতু গুণগত গবেষণা, এটা তথ্য বিশ্লেষণটা খুবই গুরুত্বপূর্ণ, এবং সংগৃহীত তথ্যগুলোকে কিভাবে বিশ্লেষণ করব সেটা নিয়ে আমার একটা চ্যালেঞ্জ ছিল। এবং প্রথমের দিকে আমি একটু খুবই একটা চ্যালেঞ্জের মধ্যে পড়েছিলাম যে কোনো সফটওয়্যার ইউজ করে এইসব ডেটাগুলোকে অ্যানালাইসিস করবো কিনা। কিন্তু পরবর্তীতে আসলে আমাকে ট্রেডিশনাল যে আমরা ওয়েতে আসি গুণগত গবেষণার ক্ষেত্রে, সেটাই মেনে চলতে হয়েছে। কারণ এটা খুবই ডিফিকাল্ট একটা গবেষণা, অনেক তথ্য, সবগুলোকে একেবারেই একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে আলোচনা করাটাও খুবই ডিফিকাল্ট। এক্ষেত্রে আমি প্রতিটা গল্প, তাদের সাথে যে গল্পগুলো করেছি আমি, যেটা আমি বলছি যে ফোকাস গ্রুপ আলোচনা বা ইনফর্মাল ইন্টারভিউ, সবগুলো শুনে সেগুলোকে আবার ট্রান্সক্রাইব করেছি, বা প্রতিলিপি যেটা আমরা বলি বাংলাতে, সেটা করেছি। এবং সেগুলোতে খাতায় নোট ডাউন করে করে সবকিছুই আমি পরবর্তীতে তারপর একটা ভাগে ভাগে বিভিন্ন থিমে ভাগ করেছিলাম, ক্যাটেগরাইজ করেছিলাম, যেটা আমার সুবিধা হয়েছে এই তথ্যগুলোকে ক্যাটেগরাইজ করা। তো আমি তথ্যগুলোকে 5টা ভাগে পরবর্তীতে উপস্থাপন করেছিলাম। এই আমার যে পেপারটা আছে, পেপারটাকে 5টা ভাগে আমি ভাগ করেছি, যেটা দেখা যাবে যে আমি একটা থিম আছে আমার, যেটা হচ্ছে পশু পাখি সংক্রান্ত জ্ঞান আছে তাদের। তারপর গাছপালা বা ফুল সংক্রান্ত তাদের জ্ঞান আছে। এমনকি যেহেতু তারা নদী এলাকার লোকজন তাদের কিন্তু কিছু জ্ঞান আছে যেগুলো নদীর আচরণ সম্পর্কিত। আমরা যারা নদী এলাকায় থাকি না, তারা কিন্তু বুঝতে পারবো না যে নদীর আচরণটা কিভাবে নদী এলাকার লোকজনদেরকে প্রভাবিত করে। তারা এখান থেকে কিন্তু অনেক ধরনের প্রস্তুতি নিতে পারে শুধুমাত্র নদীর আচরণ দেখে। তারপর কিছু সিলিসিয়াল বডিজ বলি বা মহাজাগতিক কিছু ইন্ডিকেটর আছে, সেই ইন্ডিকেটর গুলো সম্পর্কে তাদের জ্ঞান আছে, যেমন চাঁদ, সূর্য, এগুলো নিয়ে জ্ঞান আছে। তারপর তাদের জ্ঞান আছে, জ্ঞানগুলোকে ভাগ করেছে আবহাওয়াজনিত জ্ঞান, যেমন ধরেন যে তারা বায়ুর যে কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে, বা রংধনু বা আকাশে মেঘের রং দেখেও তারা কিন্তু বুঝতে পারতেছে যে হয়তোবা তাদের সামনের দিকে কোনো দুর্যোগ আসতে পারে। এখন আমি যেহেতু আমাদের সময় কম, আমরা খুব বেশি ডিসকাস করতে পারবো না, আমি 2-1টা করে প্রত্যেকটা থিম যেগুলো আছে আমার, সেগুলোর উপর একটা করে উদাহরণ দেব। প্রথমে যদি আসি আমি পশু পাখি সংক্রান্ত তাদের কি রকম দুর্যোগ সংক্রান্ত জ্ঞান আছে, তো আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের পশু পাখি সংক্রান্ত কিছু জ্ঞান আছে কিনা। তো তারা বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে জ্ঞানগুলোকে, এক একজন এক একভাবে বলেছে। তো যেমন কিছু ফোকাস গ্রুপ ডিসকাশন থেকে আমি পেয়েছি, তারা বলেছে যে যখন গরু ঘাস খুব বেশি খায়,
ধরেন যে বর্ষার আগে, তখন তারা বা বর্ষাকালে তখন তারা বুঝতে পারে যে সামনের দিকে বন্যার লক্ষণ। তো এটা কিন্তু খুব ডিফিকাল্ট যে গরু ঘাস খাওয়ার সাথে বন্যার সম্পর্ক কিভাবে। তো এই ধরনের জ্ঞানগুলো তাদের কাছে আছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের নদী ভাঙন সম্পর্কিত জ্ঞান কিরকম আছে। তখন তারা আমাকে বলেছে, আমি জানি না আপনাদের এই আমাদের বাংলাদেশের পুরো কমিউনিটি জানে কিনা যে বাইগুর মাছ, আমাদের এলাকায় কিন্তু একটা বাইগুর মাছ উত্তরবঙ্গে পাওয়া যায়, যেটা বাগারিস বাগারিস সাইন্টিফিক নেম। তো তারা বলছে যে এই বাইগুর মাছ যদি নদীতে আমরা নদীর আশেপাশে আমরা দেখতে পাই, তাহলে সেটা আমাদের কাছে মনে হয় যে সামনের দিনে হয়তোবা ওই এলাকাটা নদী ভাঙনের শিকার হবে। এটা একটা খুবই একটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে যে এই বাইগুর মাছের সাথে কিভাবে নদী ভাঙনের একটা সম্পর্ক। তারা অনেক এখানে উদাহরণ দিয়েছে যে কেন হয় এটা, কিন্তু তারাই কিন্তু বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা দিয়েছে, যেটা আমরা পরবর্তীতে আমি নিজেই দেখেছি যে হ্যাঁ বিষয়টা সঠিক। তারা বলেছে যে যখন নদীর আশেপাশে বাইগুর মাছ দেখা যায়, তখন আমরা বুঝি নদী ভাঙ্গন, এই এলাকাটা নদী ভাঙ্গন হবে। কারণ বাইগুর মাছ মাটি খেতে খেতে পছন্দ করে, এবং মাটিতে সেখানে যে পোকামাকড় আছে পোকামাকড় পছন্দ করে। তো আমরা যদি দেখি যে নদী এলাকার, বিশেষত তিস্তা নদী, যেটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটা দেশের মধ্যেই আছে। তো তিস্তা নদীর কিন্তু অনেকটা হচ্ছে গিয়ে মাটিটা লুজি। তো এর ভিতরে অনেক পোকা থাকে মাটির নিচে। যখন মাটিটা লুজ হয়ে যায়, তখন বাইগুর মাছ সেখানে সেই পোকা খাওয়ার জন্য আসে। তো আমরা তো পানি নদীর উপর থেকে বুঝতে পারি না যে নিচের দিকে কি হয়েছে। তো যখন বাইগুর মাছ ওখানে উপস্থিতিটা বেশি থাকে, তখন বোঝা যায় যে হ্যাঁ সেখানে হয়তো বা নিচের সেখানে ক্ষয় হয়ে গেছে, নদী ক্ষয় হয়ে গেছে। ফলে দেখা যায় যে কিছুদিনের মধ্যেই সেই জায়গাটা ভেঙে নদী ভাঙনের শিকার হয়ে যায়, এবং লোকজনের জমি জমা সেখানে কিন্তু ভেঙে পড়ে যায় বা নদীর সাথে বিলীন হয়ে যায়। তো এটা হচ্ছে গিয়ে তাদের নদী ভাঙন সম্পর্কিত কিছু জ্ঞান আমি পেয়েছি। তারপর আবার আরো জ্ঞান আছে তাদের, যেমন যদি বলি যে ঘাস ফড়িং এর সাথে তারা হচ্ছে গিয়ে একটা সম্পর্ক আছে তাদের দুর্যোগ সম্পর্কিত। যেমন যদি বলি, তাদেরকে জিজ্ঞাসা করেছেন কি জ্ঞানটা আপনার আছে, তখন তারা বলে যে যদি বৃষ্টি পর আমরা খুব বেশি ঘাস ফড়িং দেখি, তাহলে বুঝতে পারবো যে সামনে আর বৃষ্টি হবে না, কারণ ঘাস ফড়িং বের হয়ে এসেছে, অতএব বৃষ্টি হবে না। ঠিক একইভাবে আমরা তো ঝিঝি পোকা সম্পর্কে জানি। ঝিঝি পোকার যদি তারা শব্দটা খুব বেশি করে, তো শব্দ যদি খুব বেশি করে তাহলে বোঝা যাবে যে তাপমাত্রা চৈত্র মাসের দিকে শব্দ বেশি করলে তাপমাত্রাটা খুব বেশি থাকে, এবং তাপমাত্রা বা সামনের দিকে খুব বেশি থাকে। এবং এটা কিন্তু সাইন্টিফিক্যালি অনেক স্টাডি আমি দেখেছি, আমি যখন এই গবেষণা পেপারটা লিখি, তখন দেখেছি যে অনেকেই এটা সাইন্টিফিক্যালি প্রুভ করেছে যে তাপমাত্রা বাড়ার সাথে ঝিঝি পোকার হচ্ছে গিয়ে শব্দ বেশি করতে থাকে। তো এটারও কিন্তু অনেক একটা সাইন্টিফিক ব্যাখ্যাও কিন্তু আছে যে ঝিঝি পোকা যত বেশি শব্দ করবে তত বেশি হচ্ছে গিয়ে টেম্পারেচার বেশি হবে। এরপর আমি যদি আসি যে গাছপালা বা শস্য উৎপাদন সম্পর্কিত তাদের যে জ্ঞানগুলো আছে সেই থিমটাতে আছি। তো এখানে আমি তাদেরকে বললাম যে আপনাদের জ্ঞানগুলো, এই ধরনের জ্ঞানগুলো কি আছে। তো এটা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে তাদের কাছ থেকে, যে গাছপালার সাথে কি আমার কি সম্পর্ক। তখন তাদেরকে আস্তে আস্তে ইংগেজ করার পরে তারা কিছু তথ্য দিল। যেমন ধরেন তারা আমাদেরকে বলল যে তেঁতুল যদি খুব বেশি কোনো সময় উৎপাদন হয়, তাহলে সেই সময় কিন্তু প্রবল বন্যার সম্ভাবনা থাকে। তো ইন্টারেস্টিং যে তেঁতুলের সাথে এখানে প্রবল বন্যার সম্পর্ক কি। তখন তারা একটা হচ্ছে গিয়ে আমাকে প্রবাদ বলি আমরা, যেটা আমরা বাঙালিতে আমরা যেটা প্রবাদ বলে থাকি, একটা বললো তারা একটা এরকম যে আমের বান আর তেঁতুলে তুফান। হয়তো আমরা এখানে সবাই যারা বাঙালি যারা এই কথাটা শুনবো, বান মানে হচ্ছে কি একটা বন্যা বলবো, আর তুফান হচ্ছে কি সেটা ক্যাটাস্ট্রফিক যে ফ্লাড আছে সেটাকে বলবো। তো এখানে এখানে কিন্তু একটা সম্পর্ক আছে যে টেম্পারেচার কিন্তু তেঁতুল যত বেশি টেম্পারেচার হবে তত হয়তো বা তেঁতুল উৎপাদনটা বাড়তে পারে, এবং সেটার সাথে কিন্তু একটা বন্যা বা ক্যাটাস্ট্রফিক ফ্লাড হওয়ার কিন্তু প্রবাবিলিটিটা বেশি থেকে যায়। তো এই ধরনের জ্ঞানকে কিন্তু আমরা কিন্তু কখনোই অবলোক করতে পারি না, কারণ এটার সাথে কিন্তু সাইন্টিফিক অনেক জায়গাতেই দেখা গেছে যে তেঁতুলের উৎপাদন যত বেশি হয় সেখানে কিন্তু তাপমাত্রা বেশি থাকে। তো এটার সাথে একটা তাদের কিন্তু আসলেই সাইন্টিফিক নলেজের সাথে কিন্তু তাদের এই লোকাল যে বা লোকজ জ্ঞান আছে সেটার একটা সম্পর্ক আছে। আর একটা ইন্টারেস্টিং আমি তথ্য পাইছি তাদের কাছ থেকে, সেটা হচ্ছে গিয়ে নদীর পাশের যে জমি আছে সেই জমিতে যদি কোনো বছর
উৎপাদন কোনো কারণে ফসলের উৎপাদন বেশি হয়, তাহলে সেটা হচ্ছে কি তাদের কাছে নদী ভাঙনের একটা পূর্বাভাস দেয়। তো এটা নিয়ে আমি একটু ডিলেমার মধ্যে পড়েছিলাম একটা, যে এটার সাথে সম্পর্কটা কি, যে নদীর পাশের জমি, সেটাতে ফসল বেশি হলে তাদের সেখানে নদী ভাঙন হবে। তখন এটাতে তারা আমাকে রেসপন্ড করলো এভাবে যে নদীর আশেপাশে যদি জমি থাকে সেখানে কিন্তু সয়েল ময়েশ্চার প্রচুর পাওয়া যায়, বেশি পাওয়া যায়। কোনো কারণে যদি একটা রিভার ব্যাংকে ইরোশন হওয়ার প্রবাবিলিটি থাকে, বা নিচে যদি সেখানে ডাউন কাট হয়ে যায়, তো সেখানে হচ্ছে কি পানির কিন্তু জমির ফসল যেটা আছে সেটা কিন্তু পানি বেশি পাবে, সয়েল ময়েশ্চার বেশি পাবে। তো সয়েল ময়েশ্চার বেশি পাওয়ার কারণে সেখানে কিন্তু প্রোডাকশনটা বেশি হবে। তো প্রোডাকশন একই সাথে বেশি হবে, আবার কিছুদিন পরে দেখা যাবে যে সেই জমিটা কিন্তু আবার নদীর গর্ভে চলে গেছে, কারণ অলরেডি সেটা নিচের দিকে ভাঙনের শিকার হয়ে গেছে। তো এরকম আমাকে একজন বয়স্ক লোক তারা বললো যে আমার জমি ছিল এই নদীর পাশে, সেই জমিতে মূলত আমি জমিটা থেকে বছরে প্রায় 30 মনের মতো ধান পেতাম। তো একটা সময় দেখা গেল একটা সিজনে দেখতে পেলাম যে সেই সময়টাতে আমার 60 মনের মতো ধান হয়ে গেছে। তো আমরা তো খুবই খুশি হলাম যে এত ধান পাইলাম। কিন্তু পরের বছরে বললো যে পরের বছরই জমিটা আমার হচ্ছে কি আর নেই, কারণ জমিটা নদী গর্ভে চলে গেছে। তো এর ধরনের কিন্তু তারা এক্সাম্পল গুলো আমাকে দিয়েছে যে নদী ভাঙনের সাথে কিন্তু তাদের ফসল উৎপাদনেরও তার একটা সম্পর্ক আছে। তাহলে এরপর আমরা যদি আরেকটা থিমে আসি, সেটা হচ্ছে নদীর আচরণ নিয়ে যদি বলি। নদীর আচরণ নিয়ে কিন্তু তাদের জ্ঞানগুলো খুবই ভ্যালিড জ্ঞান। যেমন ধরেন তারা নদীর পানির রং দেখে বুঝতে পারে যে আপ স্ট্রিমে বন্যা হচ্ছে কিনা। আপ স্ট্রিম বলতে এখানে আমরা ধরেন যদি বাংলাদেশের মতো দেশে আপ স্ট্রিম কান্ট্রির হচ্ছে গিয়ে ইন্ডিয়া যদি বলি, সেখানে হচ্ছে আপ স্ট্রিম কান্ট্রি তিস্তা নদীর ক্ষেত্রে। তো তারা নদীর পানির রং দেখে বুঝতে পারে যে বন্যা হচ্ছে কিনা আপ স্ট্রিমে, বা নদীর পানির রং দেখে তারা বুঝতে পারে যে তাদের বন্যার পরিমাণটা কিরকম হতে পারে। তারপর নদীর পানির গন্ধ দেখেও তারা গন্ধ শুনলেও তারা বুঝতে পারে যে হ্যাঁ, সামনের দিনে আমার বন্যা হতে পারে, বা সামনের দিকে বন্যা কমে যেতে পারে। এমনকি নদীর শব্দ, যদি নদী যেটাকে আমরা বলি রিভার রোয়ারিং, নদীর শব্দতেও তারা বুঝতে পারে যে বন্যা কমে যাবে না বাড়বে। তো আমাকে লোকজন বলল যে নদীর আমরা যখন আমরা রাত্রে মাঝে মাঝে ঘুমাই থাকি, নদী প্রচুর শব্দ করে। তো নদী প্রচুর শব্দ করলে তখন আমাদের কাছে আমরা বুঝতে পারি যে নদীর পানি কমে যাচ্ছে, কারণ নদীকে তো তখন পানিগুলো আগে তো বন্যা যখন হতো তখন তো স্প্রেড ছিল, চারদিকে ছড়াই গেছিল, কিন্তু বন্যাটা যখন হলো তো বন্যার শেষের দিকে তখন পানি যদি খুব বেশি শব্দ করে, তার মানে নদীর পানি নদীর দিকেই চলছে এবং শব্দটা বেশি হবে। এবং তারপরে তারা ধারণা করে যে এরকম যদি শব্দ খুব বেশি হয়, পরে কিন্তু তাদের আবার নদী ভাঙনের শিকার হতে পারে। এটা নিয়েও তারা অনেক কনসার্ন থাকে এই আমাদের নদী এলাকার লোকজনরা। তারপর নদীতে যদি খুব বেশি পরিমাণ কচুরিপানা থাকে, তাহলেও তারা বুঝতে পারে যে হয়তোবা বন্যা একটা আছে। আপস্ট্রিম থেকে যদি কচুরিপানা আসে, তাহলে বুঝতে পারে যে হয়তোবা তাদের, যদিও বা যেহেতু বাংলাদেশ ডাউন স্ট্রিমে অবস্থিত, তিস্তা এলাকার লোকজন বুঝতে পারে যে যদি তাদের আপস্ট্রিম থেকে যে পানিটা আসছে, সেই পানিটাতে যদি কচুরিপানা থাকে, তাহলে হয়তোবা তাদের আপ স্ট্রিমে বন্যা হচ্ছে। ফলে তারা কিন্তু প্রিপেয়ার হতে পারে যে হ্যাঁ, আপ স্ট্রিমে এখন বন্যা হচ্ছে, আমাকে এখন প্রস্তুতি নিতে হবে। হয়তোবা বন্যাটা আমার এলাকাতে খুব সহজেই খুব কয়েকদিনের মধ্যে আসতে পারবে। তারপর আবার সিলিসিয়াল বডি বা মহাজাগতিক যে বিষয়গুলো আছে, সেগুলো থেকেও তাদের জ্ঞান আছে অনেক। যেমন ধরেন লোকজন কখনো কখনো আকাশে তারার উপস্থিতি দেখে বুঝতে পারে যে পরের দিনটা কেমন হবে, পরের দিনের আবহাওয়াটা কেমন হবে। তারপর সূর্যের রং যদি তারা যদি দেখে যে খুব একেবারে বাত রেড বা রক্তিম কালারের যদি দেখে, সেটা দেখেও তারা বুঝতে পারে যে পরের দিনের অবস্থা কি হবে বন্যা সময়কালে। এরপর আমি যদি আসি যে আর একটা থিমে, সেটা আবহাওয়া সংক্রান্ত তাদের যে জ্ঞান। আবহাওয়া সংক্রান্ত জ্ঞানের দিকে যদি যাই, তাহলে তাদের বাতাসের দিক দেখে তারা বুঝতে পারে কোন দিক থেকে বাতাস আসলে তাদের এখন কি হবে, বন্যা হবে সামনে নাকি কালবৈশাখী হবে। যেমন ধরেন কালবৈশাখী, আমরা যেটাকে নর্থ ওয়েস্টার বলে থাকি, যদি কালবৈশাখীর সময় তাদের যদি উত্তর এবং পশ্চিম থেকে যদি বাতাস আসে, তাহলে তখন তারা বুঝতে পারে যে না, সামনে এই অল্প সময়ের মধ্যে হয়তো বা কালবৈশাখী তাদের আসতে পারে।
এটা তারা বাতাসের দিক দেখেই কিন্তু তারা অল্প সহজে খুব কম সময়ের মধ্যে তারা বুঝতে পারে যে আমাদের সামনে হয়তো বা কোনো ডিজাস্টার আসছে। তারপর আকাশে তারা যদি মেঘের রং দেখে, মেঘের রঙের বা মেঘের আকার দেখলেও তারা বুঝতে পারে যে তাদের পরের দিন বা সেই দিনের আবহাওয়াটা কেমন হবে, বা নেক্সট ডে তাদের সিজনে তাদের আবহাওয়াটা কেমন হবে। তো এগুলো হচ্ছে কি জাস্ট আমি যে 5টা থিমে ভাগ করেছিলাম আমার এই কালেক্টেড যে নলেজ গুলো ছিল, সেটার হচ্ছে কি কিছু এক্সাম্পল, যদিও বা পুরোপুরি এখানে আলোচনা করা খুবই ডিফিকাল্ট। এখন যদি আমি চ্যালেঞ্জের কথা আসি, যে এই সব জ্ঞানগুলো কি চ্যালেঞ্জের মধ্যে ভোগে বা কি চ্যালেঞ্জ আছে, এগুলো তো আমরা খুব সহজে আমি এখানে বলতে পারলাম যে ট্রেডিশনাল নলেজ এগুলো আছে আমাদের লোকজনের কাছে। এটা শুধুমাত্র এখানেই না, বাংলাদেশেই না, সারা বিশ্বে কিন্তু এই ধরনের লোকজ জ্ঞানগুলো লোকজনের কাছে আছে, যেগুলো হচ্ছে কখনোই খুব সহজে প্রমোট হয় না। তো আমি যদি দেখি যে সাইন্টিফিক্যালি আমাদের ইয়াং জেনারেশনরা কিন্তু এইসব নলেজ গুলোকে তারা ইউজ করতে চায় না, বা এইসব নলেজ গুলোকে তারা সবসময় ইনভ্যালিড বলে থাকে। ফলে দেখা যায় যে আমাদের যে ওল্ডার জেনারেশন আছে তারা কিন্তু মাঝে মাঝে কিন্তু সারপ্রাইজ ফিল করে যে সবাই তো বলছে বৈজ্ঞানিক জ্ঞানের কথা, তাহলে এইসব জ্ঞানের, আমার এই জ্ঞানের কি মূল্য আছে। যেটা আমি ফেস করেছি, তারা যখন তথ্য দিতে চায়, তথ্য দিতে গিয়ে তারা বলে যে এগুলো জ্ঞান, এগুলো দিয়ে তুমি কি করবে, এগুলো তো কোনো কাজ নেই, এগুলো তো এখন আমরা বেশি আর ব্যবহার করি না, কারণ আমরা এখন ব্যবহার করি হচ্ছে গিয়ে রেডিও ব্যবহার করি, বা এগুলো যদি আমি ব্যবহার করি তাহলে বলে যে আমাকে তুমি এইসব কেন, বয়স্করা এগুলো ইউজ করে, ব্যবহার করে, তো এগুলো তুমি ব্যবহার করো না, আমাদের সামনে বলিও না। তো আস্তে আস্তে কিন্তু এইভাবে কিন্তু এই নলেজ গুলো কিন্তু আমাদের গ্রামীণ পরিবেশ থেকে দূরে সরে যাচ্ছে। আবার যদি দেখি যে আমরা রিসোর্স ম্যানেজমেন্টের যদি দিকে আসি, তখন দেখবো যে ফ্লাডপ্লেইন যে আছে বা প্লাবন ভূমি যেগুলো আছে, প্লাবন ভূমিগুলো কিন্তু আগে ছিল অনেক, বায়োডাইভার্সিটি কিন্তু অনেক রিচ ছিল, কিন্তু আমাদের কিন্তু আস্তে আস্তে আমরা যে কাজ করছি আমাদের হিউম্যান ইন্টারাপশনের কারণে এই বায়োডাইভার্সিটি গুলো কিন্তু আস্তে আস্তে একেবারেই কমে যাচ্ছে। ফলে কিন্তু তাদের যে লোকাল যে ইন্ডিকেটর গুলো আছে, এইসব ইন্ডিকেটর গুলো কিন্তু তারা আর পাচ্ছে না। যেমন ধরেন অনেক মাছের সংখ্যা কমে যাচ্ছে, অনেক গাছের সংখ্যা কমে যাচ্ছে, ফলে তারা আর বুঝতে পারতেছে না যে এইসব ইন্ডিকেটর গুলো তারা ফার্দার আর ইউজ করতে পারবে কিনা। তো পরিশেষে আমি একটা বলবো যে যদিও বা আমি যখন এই পেপারটা পাবলিশ করেছি, আমাকে রিভিউয়ার অনেক কমেন্টস করেছে, তারা বলেছে এই ধরনের পেপার পাবলিশ করা যায় না, কারণ এই ধরনের পেপার দিয়ে কি হবে। কারণ আসলে আমাদের নিজেদের মাঝেই আছে যে আমরা এইসব নলেজ গুলোকে কি করব, কিন্তু আবার পলিসিতে আমরা বলছি যে এইসব নলেজ গুলো আমাদের দরকার আছে। তো এটা নিয়ে আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে রিভিউয়ারদের সাথে, যে কিভাবে এটা হচ্ছে গিয়ে আসলে কন্ট্রিবিউট করবে। তো এইসব নলেজ গুলো বেসিক্যালি আমরা যদি দেখি যে লং টার্ম যদি আমরা ফোরকাস্টিং বলি, ফোরকাস্টিং এর ক্ষেত্রে খুব বেশি যদি ভূমিকা অনেক সময় বলা হয় যে নাও করতে পারে, কিন্তু শর্ট টার্ম ফোরকাস্টিং সেটার জন্য খুবই গুরুত্বপূর্ণ এইসব লোকজ জ্ঞানগুলো। যেমন ধরেন আমাকে একটা এলাকার লোকজন বলেছে, একেবারে একেবারে এক্সট্রিম নর্থে যে রিজনটা আছে আমার স্টাডি এরিয়া, তারা আমাকে বলেছে যে আজকে ধরেন যে রংপুরে আমাদের বাংলাদেশের রংপুরের মেট্রোলজিক্যাল একটা অফিস আছে, তারা বললো যে ওই অফিস থেকে যদি বলা হয় যে আজকে নীলফামারী রিজনে কোনো বন্যা হবে, তাহলে দেখা যাবে যে তারা বলছে বন্যা, কিন্তু আমার এলাকায় দেখা যাবে যে রোদ হচ্ছে। তার মানে আমি কিন্তু বৈজ্ঞানিক যে ফোরকাস্টিং আছে, পূর্বাভাস আছে, সেখান থেকে কিন্তু আমি তথ্য পাচ্ছি না, কিন্তু আমি কিন্তু বুঝতে পারবো আকাশ দেখে, আমি কিন্তু ইন্ডিকেটর দেখে বুঝতে পারবো যে হয়তোবা আমার এলাকায় কালকে বন্যা হতে পারে, নতুবা আমার এলাকায় আগামী সিজনে আমার শস্য কম উৎপাদন হতে পারে, বা আগামী কাল আমার এখানে হচ্ছে কি খুব রোদ হতে পারে। তো এগুলো কিন্তু শর্ট টার্ম কিছু ফোরকাস্টিং এর জন্য লোকজ জ্ঞানগুলোকে খুবই আমরা গুরুত্বপূর্ণ বলতে পারি। কারণ সাইন্টিফিক যে আমরা এক্সপেরিমেন্ট বা আমাদের যে সাইন্টিফিক পূর্বাভাসগুলো দিয়ে থাকি, সেগুলো কিন্তু লোকাল লেভেলে ট্রান্সলেট করা খুব ডিফিকাল্ট।
কারণ প্রতিটা এলাকার ক্লাইমেট কিন্তু ডিফারেন্ট। আর আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে বলি, প্রতিটা এলাকার জন্য কিন্তু লোকাল লেভেলে মেটেরোলজিক্যাল অফিস নেই। তো সেজন্য হচ্ছে কি সেই সব এলাকার জন্য নির্দিষ্ট করে সেখানে পূর্বাভাস দেওয়াটা খুব ডিফিকাল্ট, একটা গভর্নমেন্টের জন্য খুবই চ্যালেঞ্জ। তো সেজন্য এই লোকজ জ্ঞানগুলোকে যদি আমরা সংরক্ষণ করতে পারি, এগুলো আমাদের লোকজনদেরকে একটা শর্ট টার্ম পূর্বাভাস দেবে, যেটা আমি আমার স্টাডির মাধ্যমে আমি বলেছি যে শর্ট টার্ম পূর্বাভাসের ক্ষেত্রে এই লোকজ জ্ঞানগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ধন্যবাদ।